এস মজুমদার কারোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? জাকির হোসেন। জাকির হোসেন। এই সমস্যা কতদিন? সমস্যা অনেকদিন। কতদিন? প্রায় 2 বছর। প্রায় 2 বছর সমস্যা। 2 বছর সমস্যার কারণে এসে ডাক্তার দেখাইছো? ডাক্তার দেখাইছি। হ্যাঁ, কোনো ফলাফল নাই? ফলাফল নাই। আচ্ছা, ফলাফল নাই। আমাদের এখানে আজকে আসে সেই প্রথম। আমরা প্রথম সেশনের চিকিৎসা শুরু করবো একটু পরে। দেখি তুমি একটু এখানে শো। হ্যাঁ, সব গেছে, কিছু নাই। গুলো এদিকে গুলো। আর তোলা মরো তো গেছে নষ্ট হয়ে। আমার নিচে বাজা? হ্যাঁ, এখানে। ও পুরা মেরুদণ্ডই খারাপ। সোজা একটু সোজা। বুকটা নিচে দাও, বুক নিচে দাও, বুক নিচে উপর হোক। আরো দিকে আরো আমাদের আজকে প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ। রোগী আমার এখানে যখন আসে তখন প্রায় ট্রেসারে না, মানে কোনোভাবে বসা উঠা হাঁটা শোয়া কিছুই করা যায় না। এখন হাঁটো তো, সুস্থ হয়েছে। হ্যাঁ হাঁটো, পায়ে পথ দিতে পারতেছ? এইটা উঠাইতে পারবো না, দেখো তো। উড়াও উড়াও উড়াও, টান দাও, সোজা উঠো, মাথা সোজা করো উঠিয়া। এই তোলো, ডান হাত দিয়ে তোলো, নিচে নামো, মাথা সোজা, একদম মাথা সোজা করো, তোলো, ওই হাত দিয়ে তোলো, উঠাও সোজা, একদম সোজা, নামো। হ্যাঁ, কোনো সমস্যা হয়েছে? যে তুমি যে আমার এখানে আসলা কষ্ট কইরা, যে আমরা যে আজকে একদিন চিকিৎসা দিলাম, একদিন চিকিৎসা যেটুকু উন্নতি হয়েছে, কত পার্সেন্ট হইব? 60-70%। মানে সে দাঁড়াইতে পারতো না কোনোভাবে, দাঁড়ানো তো বসাও অসম্ভব, তাই না? তো এখন 60 থেকে 70% তার ইমপ্রুভমেন্ট হয়ে গেছে আজকে। কালকে আমরা তাকে বাকি চিকিৎসা দিব। এখন খুশি তো? খুশি, আলহামদুলিল্লাহ খুশি।